আজকে আমার একটা ইনস্টল হচ্ছে বিআরএফের কারণ বাজার। তো এইখানে একটা মেশিন ডিসমেন্টাল করে আবার ফিটিং করা হচ্ছে, মানে রিইনস্টলেশন। তো প্রজেক্টটার কাজ মোটামুটি শেষ। আজকে আমরা প্রজেক্টের ভিতরে ফ্লাশিংয়ের কাজ করব। তো কিছুক্ষণের মধ্যেই ফ্লাশিং শুরু হবে। তো যার যা প্রিপারেশন নিচ্ছে, সবাই নাটগুলো খুলে রেডি হচ্ছে। এটা একটা 22 টনের আউটডোর। তো এটার ভিতরে 5টা ইনডোর আছে। 5টা ইনডোরে 5 জন লোক আমাদের দাঁড়ায় আছে যারা ফ্লাশ করবে। তো কিছুক্ষণের মধ্যেই ফ্লাশিং শুরু হয়ে যাবে। এখন ফ্লাশিং শুরু হচ্ছে। ওয়াশের কাজ চলতেছে বিআরএফ ওয়াশ। হ্যাঁ, দেখতে ছাড়ো ধরো ছাড়ো ধরো পাচ্ছেন এখন শুরু ছাড়ো হচ্ছে। ধরো ছাড়ো ছাড়ো তুমি বিশ্বাস ছাড়ো। হ্যাঁ, ফ্লাশিং চলতেছে। ছাড়ো ছাড়ো ধরো ফ্লাশিং চলতেছে। ছাড়ো এখানে সাকশন টাইপটা ফ্লাশিং করা হচ্ছে। ছাড়ো ধরো ছাড়ো। একজন হ্যাঁ, ধরতেছে, একজন ছাড়ো ছাড়তেছে। ছাড়ো। এই অবস্থাতেই ফ্লাশিং করতে হবে। সবাইকে একসাথে ছাড়া লাগবে না, কারণ একজন একজন করে ছাড়া লাগবে। কারণ যদি একসাথে ছেড়ে দেয় তাহলে প্রেশারটা হবে না। ডিসচার্জ প্রেশার চলতেছে, সাসপেন্ড হয়ে গেছে, ডিসচার্জের প্রেশার শুরু হচ্ছে। প্রেশারটা টোটাল আমাদের এখন কমপ্লিট। আমরা কিছুক্ষণের মধ্যে প্রেশারের কাজ বন্ধ করে দিব। ফ্লাশিংয়ের কাজ ফ্লাশিং শেষ করার পর প্রেশার দিব। ফ্লাশিং করার পরে প্রেশারটা আমরা কমপ্লিট করব। ধন্যবাদ।